হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব আম্মা কিভাবে চিকেন ফ্রাই বানায়। ওইটাই প্রথমে রেগুলার কাট করে মাংসগুলোর মধ্যে লবণ, পেঁয়াজ বাটা, কালো গোলমরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, লেবুর রস, টক দই সব কিছু একত্রে খুব ভালোভাবে ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবে। যদি হাতে সময় থাকে 4-5 ঘন্টার জন্য রাখতে পারেন। যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবেন তত বেশি টেস্ট হবে, ভিতরে মশলাগুলো যাবে। তারপর কোটিংয়ের জন্য ময়দা নিয়ে লবণ এবং একটু শুকনো মরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে চিকেনগুলোকে কোটিং করে নিব। এক এক করে প্রত্যেকটা চিকেনই এভাবে কোটিং করব। তারপর ডুবো তেলে এগুলোকে ভেজে নিব মিডিয়াম হিটে। তারপর এই পাশ ওই পাশ উল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। প্রায় 15 মিনিটের মতো আমি চিকেনগুলোকে ভেজেছিলাম, ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব চিকেনগুলোকে। আমার ছেলে রাফিদ, ও তো চিকেন ফ্রাইকে বলবে হাড্ডি, মানে উপরে কোটিংটাকে দেখতে হাড্ডির মতো লাগে। তাই এই তো, আল্লাহ হাফেজ।